না না, আমি চলে যাইনি। আমি তো কথা দিয়েছি রোদের আলো ফুরিয়ে যাওয়ার পরও থেকে যাব তোমার। তুমি দুঃখ পেলেও পৃথিবীর কিছু যায় আসে না, কিন্তু আমার ঈশ্বরের প্রতি ক্ষোভ আসে। ছেদ কাটাকুটির করিডরে দাঁড়িয়েও আমি তোমার পল্লীতে রাখবো আমার মাথা। সামাজিক ভাগেও আমার মন্ত্র তুমি, আমার জীবনের সবচেয়ে বড় অনুষ্ঠান। মাথায় বুলেট ঠেকালে অথবা কামানের সামনে দাঁড় করালেও আমি পুজোর ঘরে তোমাকেই পুজো করব। নীল সবুজ আবির মেখে দোল খেলবো চিরকাল। স্বরচিত কবিতা যাওয়া। তাকে একটা মেরুন রঙের ব্রা উপহার দিয়েছিলাম, খুব খুশি হয়েছিল। প্রথম অন্তর্বাস কিনতে গিয়ে আমার সে লজ্জা ছিল, গাঁয়ের বউরা টিউবওয়েলের সামনে দাঁড়িয়ে মুখ ঢেকে যেভাবে জল নেয়। ভালোবেসে বলেছিল, এবার থেকে তুমি দিও, সব দায়িত্ব নিয়ে। 13-14 বছরের সংসারে সে কখনো শান্তি পায়নি। ভিখিরি বাড়ির মেয়ে উঠতে বসতে শুনতে হয় স্বামীর কাছে। তার সঙ্গে পায়ের জুতো খুলে মারের অভ্যেস। বেচারির আর কোথাও যাবার জায়গা নেই, তাই বুকে আশ্রয় দিয়েছি। রাস্তা পার হবার মতো তাকে আগলে রাখি। নির্জনতায় কপাল নাক ঠোঁটে জ্যোতিষ্কের মতো লেপ্টে থাকি। আমার লোভহীন হাত দুটো তার বুকে রাখি। অন্ধকার বিছানায় ফোঁটা ফোঁটা ঘামে স্রোত বইয়ে দিই। নিরুদ্দেশ হয়ে থাকি আমরা ঘন্টা দুয়েক কিংবা তারও বেশি। স্বরচিত কবিতা আশ্রয়। ভেসে যাচ্ছে, খড়কুটো থেকে গাছের ডাল সব ভেসে যাচ্ছে। ছোট একটি টিলার ওপরে বসে দেখছি আমি আর আমার মহালয়া। দূরে দাঁড়িয়ে এক আকাশ রোদ্দুর, তার কাঁধে মাথা রেখেছে পাড়াপাড়। বেহুশ স্রোতে দুপুরের চান সেরে নিচ্ছে জেলে পাড়ার 3টে কোমর। আজ সোমবার, মহাদেবের ব্রত। ঘাটের জল নিয়ে মন্দির ধুয়ে দেয় অনেকগুলো অন্তর। আমার কবিতা হাত ঠিকমতো জুতো বাঁধতে পারে না, তুমি ভক্তি দিয়ে বাঁধলে। আবার 2 পা। আমি বলি, পারলে হৃদয় দিয়ে বেঁধো। আমরা মুখোমুখি, আমাদের হৃদয় ভেসে যাচ্ছে চিংড়ি খালির জলে। স্বরচিত কবিতা ভেসে যাচ্ছে। গ্রামীণ চৈত্র মেলার ঝলমলে সেই মধ্যরাতে শিব পার্বতী জ্যোৎস্নায় মেঘেরা ঘরে ফিরে যায়। তোমাকে পেয়ে যে কোনো শর্ত মানা দায়। আসলে এমন পুণ্যলগ্নে আতিথ্যের নবজন্ম হয়। চুলখানি তোমার এমনভাবে বাঁধা যেন ঋতুচক্রের পর শুভ্রতার জুঁই ফুল। কি ভীষণ সম্পূর্ণতা, ঠিক যেন কোজাগরী পূর্ণিমার পদচিহ্ন। গঙ্গার জলে বুক ডুবিয়ে তোমার হাতখানি ধরে মনে হয়েছিল আমাদের কোনো ঘর নেই, বাহির নেই, ফেরবারও কোনো পথ নেই। স্বরচিত কবিতা বিদ্য। দেখেছিলাম স্বপ্নে তাকে, একটু নষ্ট হয়নি। কি স্বাভাবিক মূর্তি, সে তো গুঁড়িয়ে গেল ঝড়ে। আমার চোখের সামনে কিন্তু কি উপায়ে উঠল মূর্তিমন্ত, এলো আমার ঘরের নিচের জানালায়। বলল, এত বাঁচা কঠিন, কে সেরকম জানতো। ফুটন্ত এক ফুলের মতন এই যেখানে এসে তোমায় পেয়ে গেলাম আমি সশদ্র সম্মানে। একটু নষ্ট হয়নি তোমার আমায় ভালোবেসে, তবুও কেন বাঁচা কঠিন
কে সেরকম জানতো। যেটুকু সন্ধে ফেলে এলাম সেখানে অনেক তোমাকে জড়িয়ে থাকা জোয়ারের ঘ্রাণ। কতদিন পর আমাদের ইন্দ্রিয়গুলো মিশে গেল অতীতের সবটুকু সিলেবাস পরিক্রমার মতোই। ঠোঁটে ঠোঁট মিলে তৈরি যে ভালোবাসার ঝুলন পূর্ণিমা, তার আলোয় ঘরে ঘরে 7 ঘন্টায় প্রার্থনা হয়েছিল। এক অদ্ভুত মুগ্ধতায় বিদ্ধ হই সর্বনেশে, তাই বাউলের মতোই মিথ্যে না ভেবে স্পর্শ করি। আচ্ছা, এত সুন্দর কেন তুমি, কপালের কালো টিপের মতন? মে দিবসের কিছু আগে তুমি নতুন করে আলো জ্বেলে দিয়ে গেলে, কৃষ্ণার আলপনা দিয়ে গেলে, যার বজ্র ঝড় আছড়ে পড়বে শীঘ্রই, ভীষণ শীঘ্রই। স্বরচিত কবিতা, পুনরাবৃত্তি। তোমাকে শান্ত করতে একটা কালো মেঘ দরকার, যে বৃষ্টিতে তোমার যন্ত্রণা ধুয়ে যাবে। জানি এত সহজ নয় ভুলে যাওয়া, আসলে ছেড়ে যাওয়া কি মুখের কথা? আঘাত আসবে যাবে তোমার জীবনে, শালবার উঁচু করে তবু রাস্তা পেরোতে হবে বিসর্জনের জলে। কখনো ভেবে দেখো, আমি কিন্তু শুধু তোমার যত্ন হতে চেয়েছি। স্বরচিত কবিতা, আশা। বন্ধুতা ঈশ্বর প্রায়, তারই কাছে লিপ্ত হতে পারি। প্রবাসে যাওয়ার জন্য কতটা প্রস্তুত আজ বলো? জানালা দিয়ে দেখি শুধু খোলা দরজা নেই কোনোখানে। এখানে নিজের মতোই বাঁধা পড়ে আছি বিধিমতে। যে কাঠবেড়ালি রোজ আসা যাওয়া করতো ও বাগানে, কতদিন তার মৃদু পদপাত শুনিনি যেন, বা চোখের পাপড়িতে কোনো শিশির পড়েনি কতদিন। সকাল মুমূর্ষ হয়ে পড়ে থাকে দিগন্তের পায়ে। কিন্তু আজ সন্ধ্যাবেলা মনে হলো যেন সব জানি। সে জানা তোমারও জন্য শেষ সত্য হোক বা না হোক, নিকষ কালোর মধ্যে শ্বেতাবাকে ছুঁয়েছে দু চোখ। কতদিন পরে আজ দেখলাম তোমাকে দেবযানী। পৃথিবীর সব কিছু হেলে থাকে তোমার কাঁধে মাথা রেখে দেখলে। বাবলা গাছ, নৈনার গঙ্গা পাড়, ঘামে ভেজা রোদ, সব কিছুই। আমরা জানি চার দেওয়ালের স্বচ্ছ নির্ভরতা কখনোই পাবো না। মেঘেই আমাদের ঘর বেঁধেছি, যখন যেখানে যেতে পারবো। সংসারের নানান ঝঞ্ঝাট, ঘাঁটামাতা, মন খারাপ, সব কিছু নিয়েই আমার সামনে এসে যখন দাঁড়াও, আমাদের মনে এক ঝর্ণা খেলা করে। তারপর ঠোঁটে ঠোঁট মেলাও, বুকে কবিতার শোভা বুনে দিই, স্বপ্ন আঁকি তোমার মন জুড়ে। এই বস্তু প্রেম নামে পরিচিত চিরকাল। স্বরচিত কবিতা, একদিন দুপুরে বসে। আমি তুমি যেখানে মিলিয়ে গেছি সেখানে তীর্থ হোক। সারি সারি ছাতিম গাছ, অনেক আগে থেকেই গঙ্গা মায়ের মন্দির। নিয়মিত সন্ধ্যায় পুজো হয়, 7 ঘন্টা বাজে। বাড়ি থেকে শ্রাবণের বৃষ্টিতে একটা শিউলি চারা বসাবো। ধুনোর গন্ধমাখা সন্ধ্যায় তোমার চুল উড়ে যাবে, পুষ্প বৃষ্টি হবে তোমার মাথায় গঙ্গা পাড়ের শরতে। তীর্থ জেনে এখানে নাচবে ভোলা মহেশ্বর। মেঘেরা আসবে ঝাঁকে আকাশ থেকে আকাশ পার। জলরাশি সামলে ভাসা নৌকার মাঝি চেঁচিয়ে বলবে, আমরা প্রসাদ নিতে আসি। স্বরচিত কবিতা, তীর্থ। যে শহরে তুমি থাকো সেথায় আমিও থাকি। দুজনের নিঃশ্বাসের ভার কম মারায়নি প্রতিবেশীরা। আমাদের সে কি ভীষণ প্রেম, আকাশ বাতাস, চাঁদ ফুল গাছ থেকে বৃষ্টি, কে জানে না। আমরা কোটি কোটি বার একে অপরের কাছে হাতকড়া পড়েছি।
আমি চিরকাল বিপ্লবী, তুমি শাসকের হাতের স্পর্শের মুঠো। তবুও আমার বুকের বাম দিকে তোমার ঠাঁই। ঘর ছাড়া জেলখাটা পর পেটের ভাত কেড়ে নেওয়া অভিশাপের সাথে তোমার সখ্যতা পুষ্পবন্ধু প্রজাপতির মতন। তার হাত থেকে মিষ্টি খাও, সম্পর্ক বাঁচাও নির্বিঘ্নে। আমার অঙ্কলক্ষ্মী হয়তো হেসে উঠবে শুনে, উপহাস করে বলবে, এই তোমার প্রণয়নী, তোমার সারো। পাপের হাত ছুঁয়ে বরণ করেছে যে রমণী, সে হাত RDX-এর চেয়ে শক্তিধর, নিউক্লিয়ারের চেয়ে তীব্রতর। আসলে আমরা দুজন আলাদাই, আমাদের সংসার ভিন্ন, বন্ধু শত্রু পৃথক, পরিচয় স্বতন্ত্র। তবুও আমরা একে অপরকে জড়িয়ে আছি কে জানে কোন দায়ে। স্বরচিত কবিতা কে জানে কোন দায়ে। জটার দেউলের মতো প্রেম আমাদের, নাথধর্মে সংসার পাতা। পূর্ণ 4 হাতের জীবনতন্ত্রে মিশেছে জটাধারী বুড়ো শিব। বোধচিত্ত কি তা তোমাকে ভালোবেসে বুঝেছে। নিমাই নিতাই চাঁদকে স্মরণ করে বৈষ্ণব সহজিয়া হয়েছে। পুঁইশাক মাচায় ভাসছে প্রেম, প্রদীপ ঠেকানো সন্ধ্যা জানালায়, লতানো জুই পূব দিকের পুকুরে সাঁতরাই জ্যোৎস্না। কুয়াশায় গা ঘেঁষে ইচ্ছে করে তোকে নিঝুম ছুঁই। রাধাকৃষ্ণ তত্ত্বে মিলে যাবে পরমাত্মার সাথে জীবাত্মা। শিমুলের ঠোঁট হতে শীষ খেলবে বসন্তে। আরো অনেক মহাভারত হোক, যুদ্ধ হোক, ঘাম ঝরুক, সহজিয়া হওয়ার ঘ্রাণ, নিদ্রাহীন রোমাঞ্চিত অন্বেষণে। স্বরচিত কবিতা সহজিয়া। স্মারকে আমি কখনোই পাবো না ভেবে মাঝে মাঝে বাকরুদ্ধ হয়ে যাই। আসলে পাইনি যে তা নয়, নীল সবুজ সুতো দিয়ে আমাদের মন থেকে শরীর সবটাই সোয়েটারে বোনা। তবুও যেন আকুপাকু করে উঠি শেষ নিঃশ্বাসের মতো। দগ্ধ হয়ে ওঠে বুক, তাকে 4 দেওয়ালে বাঁধতে পারিনি বলে। 13 বছর যাবৎ সে সংসারকে বুকে জড়িয়ে বসে আছে। জামা কাপড় ভাঁজ করে দেয়, রান্না করে, পুজো করে। ছেলেকে স্কুলে দিতে যাওয়া থেকে কতবার অনিচ্ছায় কুসুমের মতো দেহকে বরের কাছে তুলে দিয়েছে। তবুও সংসার তাকে আপন রৌদ্র ফুল করে নিতে পারেনি। কানে কানে বলি, এখনো সময় আছে, এসো আমার সাথে। হেসে বলে সে, এই ঠিক আছে, আর নতুন করে সম্ভব নয়। আমি আরও কাছে গিয়ে বলি, বয়স 50 হলে তোকে দেখার কেউ নেই। চুলে বটের জট, চোখের কোণায় ঘন ঘন জল, মাঠের মতো ফাটা চামড়া আর রোদে পড়া শরীর। আমি তো তখনও যত্ন করতে চাই। বর্ষায় গুজিয়ে ওঠা ঘাসের মতো প্রতি সকালে তোমার দিকে তাকিয়ে সবুজ হাসতে চাই। দুপুরে অভিমান হলে বুকে টেনে নেব। জ্যোৎস্না রাতের আলোয় কপালে রৌপ্য চুমু একে ঘুম পাড়িয়ে দেব। অসুখ বিসুখে বকুলতলার ছায়া হয়ে বসব। লোকে হেসে বলবে, কবি এখনো পুরীর জন্য পাগল। স্বরচিত কবিতা সারুর জন্য। আমি তুমি যেখানে মিলিয়ে গেছি সেখানে তীর্থ হোক। সারি সারি ছাতিম গাছ, অনেক আগে থেকেই গঙ্গা মায়ের মন্দির। নিয়মিত সন্ধ্যায় পুজো হয়, 7 ঘন্টা বাজে। বাড়ি থেকে শ্রাবণের বৃষ্টিতে একটা শিউলি চারা বসাবো। ধুনোর গন্ধমাখা সন্ধ্যায় তোমার চুল উড়ে যাবে, পুষ্প বৃষ্টি হবে তোমার মাথায়, গঙ্গা পাড়ের শরতে। তীর্থ জেনে এখানে নাচবে ভোলা মহেশ্বর। মেঘেরা আসবে ঝাঁকে, আকাশ থেকে আকাশ পার। জলরাশি সামলে ভাসা নৌকার মাঝি চেঁচিয়ে বলবে, আমরা প্রসাদ নিতে আসি।
স্বরচিত কবিতা তীর্থ। পৃথিবীর সবকিছু হেলে থাকে তোমার কাঁধে মাথা রেখে দেখলে। বাবলা গাছ, নৈনান গঙ্গা পাড়, ঘামে ভেজা রোদ, সব কিছুই। আমরা জানি চার দেওয়ালের স্বচ্ছ নির্ভরতা কখনোই পাবো না। মেঘেই আমাদের ঘর বেঁধেছি, যখন যেখানে যেতে পারবো। সংসারের নানান ঝঞ্ঝাট, ঘাঁটা মাথা, মন খারাপ, সব কিছু নিয়েই আমার সামনে এসে যখন দাঁড়াও, আমাদের মনে এক ঝর্ণা খেলা করে। তারপর ঠোঁটে ঠোঁট মেলাও, বুকে কবিতার শোভা বুনে দিই, স্বপ্ন আঁকি তোমার মন জুড়ে। এই বস্তুই প্রেম নামে পরিচিত চিরকাল। স্বরচিত কবিতা একদিন দুপুরে বসে। সব কি বুঝিয়ে দেওয়া যায়? তাহলে তুমি কি বুঝলে আমায়? না, আমি রোজ অত অত করে বোঝাতে পারবো না কেন আমি চাঁদের কলঙ্ক নিয়ে রোজ রোজ তোমায় খুঁজি, শুধু তোমাকেই। গতকাল রাতে পাশে শুয়ে যে লোকটা বেজন্মা বলেছিল, সেই আজ দুপুরের বৃষ্টিতে আমার পা দুখানির মাঝে যেই না ঠোঁট ঠেকালো, আমার কিচ্ছু ভাল লাগেনি। মনে হয়েছে লাঞ্ছনার পরে শকুন এসেছে শরীর ছিঁড়ে খেতে। তুমি তো জানো সব, তুমি তো আমার ঠাকুর। তোমাকে প্রসাদ দিতে কখনো কার্পণ্য করিনি। বারবার মনে হয়েছে তুমি কেন এই পালঙ্কে নেই। একদিন তোমাকে আবার অন্য কেউ পাবে। গরিব হব আমি, সেদিন অনেক আগুন জ্বলবে, সেই আগুনে পুড়ব শুধু আমি। তোমার বুকে শুয়ে আর বলতে পারবো না তুমি আমার জীবন। আচ্ছা, সত্যি কি সেই দিনগুলো আসবে? তুমি আর আমার হবে না, হবে না জীবন। স্বরচিত কবিতা আমার জীবন। চলে যেতে চাই তোমায় ছেড়ে বহুদূর। আমাদের সম্পর্কের শেষ কথা কি হবে তা এখনো গণনা করা হয়নি। অন্য সব মৃত্যুর মতো ছাই হয়ে যাবে সম্পর্ক একদিন। বিকেলের রোদে তোমার কাঁধে হাত রেখে হাঁটতে হাঁটতে বলেছিলুম, প্রসেন পর্ণার মতো ভালোবাসা আমাদের। তবুও সে প্রেম নদীতে তলিয়ে যাক। তোমার স্নিগ্ধ মন পাবার পর আমার সে কি ভীষণ হরিণ দৌড়। নীলকৃষ্ণ আর সবুজ রাধাকে সাক্ষী করে যৌবন সারা গায়ে মাখতে বসে আমার পিঠ জড়িয়ে তোমার শক্ত দুহাত। ঠোঁটে ঠোঁটে বর্ষাকাল, দুপায়ে নুপুরের তীব্র ঝংকার, তার মাঝেই গরম উল্কা ঢেলে দিয়েছিলাম। মনে মনে আমরা বহুদিন স্বামী স্ত্রী। 25শে বৈশাখ এলে মনে পড়ে যায় কিভাবে লক্ষ্মী ঘটের লাল সিঁদুর কপাল স্মৃতি ছুঁইয়ে ছিলাম, তা ভাবলে পশ্চিম আকাশের মতো মুখখানি গোধূলির আলো হয়ে যায়। তারপরও সব পাওয়া হয় না। তোমাকে চিরকাল পাওয়ার জন্য শত অপরাধ করতে পারি। প্রতিটা দিন, প্রতিটা রাত একা থাকা মৃত্যুর চেয়েও যন্ত্রণার। তাই চলে যেতে চাই তোমায় ছেড়ে বহুদূর। স্বরচিত কবিতা। বহু বছর পর বাস স্ট্যান্ডে বসে আমাকে তিলে তিলে শেষ করছে সিগারেট। তোমার বারণের পরেও, কারণ আজ যোগাযোগ বন্ধ। আমি ঝরে যাওয়া সাদা ফুল, যার গন্ধ একদিনই সম্বল। আমি তো তোমার রূপ দেখে ভালোবাসিনি, ভালোবেসেছি তোমাকে দেখে, আর তোমার নড়বড়ে বাঁধা চুল। তুমি ভূমি থেকে পাথরের মতো তীব্র শক্ত, যার কাছে এই নরম ভালোবাসা বারবার হেরে গিয়েছে। আরও একবার না হয় হেরে যাব জেনেও তোমাকে ভালোবেসে দেখি। স্বরচিত কবিতা আবারও তোমার কাছে। এক থালা চাঁদ আজ আকাশ জুড়ে, অন্ধকার বনের পথ, জমির আল, পানা পুকুর, তবুও দল বেঁধে সব ঘুমায়। আমরা শুধু জেগে বাস্তু ঘুঘুর মতন। তুমি জানো আমি আসবো, ভালোবাসবো লুকিয়ে লুকিয়ে।
শিশিরের চাদরে হাঁটতে হাঁটতে তোমার বাড়ির দিকে, বাঁশবাগানের সীমানা টপকে তোমার জানালায়, তোমার মাথার বিনুনি ধরে আলতো টান লাগাই। উঠে এসে বসলো সরস্বতী আমার মুখে ধীর স্থির তাকিয়ে। জ্যোৎস্নার মেলা বসেছে আজ তোমার মুখে, চোখ দুখানি যেন বৈশাখের সন্ধ্যা প্রদীপের মতন উজ্জ্বল। ঠোঁটে ঠোঁট মাখিয়ে দিলাম এমন ভরা মৌসুমে। তোমার সে নম্র ঠোঁট আমার দাঁড় লুটে খেল। তারপর দ্রুত নিঃশ্বাসের ফাঁকে চাপা চাপা স্বরে তোমার কথায় এই নিয়ে দুবার উল্কা ভেতরে চলে গেল। যদি মিশে যায়, বিক্রিয়া করে, তখন মন খারাপ করিস নি গো বউ, এ তো আমাদেরই সংসার। যদি মনে হয় বীজ জলে ধুবি, ধুস। আর যদি কেউ জন্মায়, তাকে বুদ্ধের গাঢ় অন্ধকার। দূর থেকে আমাকে দেখার উন্মাদনা, সিগারেট ধরানোর আলোয় তোমার ভালো থাকার মুখটা ভেসে উঠল। গাদার আধুরে গন্ধ, তোমার চুল আঁচড়ানোর স্বেচ্ছায় ফিকে সব অভিমান দ্বন্দ্ব। রাধার দিকে চেয়ে রয় কৃষ্ণ। কবিতা রাধা কৃষ্ণ, আমারই লেখা। কি এত ছাতামাতা ভাবো, তোমার এঁটো ডালবাতি ভাতের মতো জীবনের কোনো রসদ নেই। চেয়ে দেখো তোমার মায়ের জীবন, রোজ কেচে কুচে ধুয়ে মুছে তোমাদের পেট লকারে না রাখার জন্য মরতেও ভয় পায়। ধরো তোমাকে নিয়ে মহানগরের কোনো কুয়াশারাতে হেঁটে যায় একটাই চাদরে, কিংবা তোমাকে নিয়ে কোনো কবিতা উৎসবের ভিড়ে, অথবা মোমবাতির ঠান্ডা আলোর সামনে তোমার জন্মদিনে উইস্কির আয়োজন করে কাটাই। বিশ্বাস করো, মরতে গিয়ে একটাও ঢোক গিলতে হবে না, সময়ের কোনো আক্ষেপ থাকবে না। স্বরচিত কবিতা কি এত ছাতামাতা ভাবো। সাদা ফুল। হঠাৎ বিকেলের মরুভূমিতে হাজির সাদা ফুল। এমন সৌন্দর্য প্রথম দেখলাম ঠিকানা বদলের পর। মেঘালয়ের মতো এমন হাসি, যার ঘর ভরাও সৌভাগ্য আছে তবে তার। শুধু কি ঘর, দিনে দুপুরে, রাতে ভোরে, শীতে বসন্ত। সে দাঁড়িয়ে আছে এটিএম এর ভেতর, আমি ঠিক বাইরে মুখোমুখি। পালিয়ে গেল যে, একটা হিসেব খালি মিলল না, কেন জানি না। আমায় এখন মারতে শেখাচ্ছে ফাঁকা রাস্তার পুরো ধুলো। স্বরচিত কবিতা সাদা ফুল। তার সাথে আলাপ বেশ কয়েকটা বছরের। একার সংসার, স্বামী অফিসের লিফটম্যান। দৈনিক অফিস চলে যাওয়ার পর সে ফোন করত, আমি খুব একটা ধরতাম না, পরে দু একটা মেসেজ করে এড়িয়ে যেতাম। একদিন বিকেলে ঘন্টাখানেক কথা হয়েছিল। সে ফোনে উত্তর দিয়েছিল, এতদিন শুকনো কাঠ হয়ে থেকেছিলাম, আজ মনে হয় লাল শিমুল ফুটলো গাছে। জিজ্ঞেস করলাম, কোত্থেকে এত সাহিত্য শিখলে? বুঝলাম বাংলায় মাস্টার্স। নুনান্তে পান্তা ফুরানো ফ্যামিলি, পড়াশোনা তাই আর করতে পারেনি। সরকারি কাকুর কাছে মন শরীর সব কিছু বিসর্জন দিয়েছে। একদিন বাজারে দেখা হয়ে গিয়েছিল, তার ঘাম মাখা মুখ, বাজারের চাপে হোক বা দেখা হয়ে যাবার টেনশানে। তবে সে মুখে হাসি ছিল, অনেক আনন্দ ছিল। ধারে একবার 1000-2 টাকাও দিয়েছিল, ফেরত দিতে চেয়েছি বহুবার, সে নেয়নি। সে টাকা বই ছাপানোর কাজে লাগিয়ে দিয়েছিলাম। কাছে আসতে চেয়েও ধীরে ধীরে দূরে চলে গেল।
আমায় ধরে থাকতে সে চেয়েছিল, আমার সাহস হয়নি। এই চেয়ে থাকা সাগরের নীল জলরাশির মতো বৃহৎ, পুরাই নাকো শেষ করবার ইচ্ছা, যেমন করে শরতের ধুতরা মেঘ ভাসে। এই চেয়ে থাকা পৃথিবীর মুঠো ভরা শান্তি, চিলেকোঠার তরঙ্গ বেয়ে পড়া জল, রাতের ছাদে জমা স্নিগ্ধতা অনর্গল। এই চেয়ে থাকা তোমার গাঢ় লাল টিপের সভ্যতা, রক্তের ভেতরে উষ্ণ স্রোত, একরোখা সকালের নতুন রোদ। এই চেয়ে থাকা নতুন খবর কাগজের চেনা আওয়াজ, রুক্ষ ঘুম চোখেও তোমাকে তাকানোর নেশা, না বললেও বুঝে নেওয়া মনের ভাষা। এই চেয়ে থাকা বৃষ্টির পর ভেজা মাটির গন্ধ, জেগে থাকা তোমার ঠোঁটের ঔদ্ধত্য, ভালোবাসার আংশিক নিরীহ শর্ত। এই চেয়ে থাকা তোমাকে দেখে শুভ ভালোবাসা বলা, জেগে থাকা সন্ধি পুজোর মতন অন্ধকার সনাতনে দুটো ইচ্ছে মিশে যাওয়া। কবিতা, স্বরচিত কবিতা এই চেয়ে থাকা। ক্লান্ত হয়ে গেছি এত বছর একা থাকতে থাকতে, না এত বছর নয়, এক যুগ বলেও দিব্যি দাগানো যায়। ছাতিম গাছের তলায় বসে গঙ্গার ঢেউ গুনতে গুনতে আমি কোনোদিন কাউকে বলতে পারি না, এখন আমার প্রাইভেট চাকরিটা ছেড়ে দিতে ইচ্ছে করে। ছোট থেকে বড় হবার হাজার সব কারণ নিয়ে আলোচনা করতে। আচ্ছা, শেয়ারে বিনিয়োগ কেমন হবে? বর্ষার জল জমে এবারে ধান গাছের গোড়া শুয়েছে, তাহলে কি এবার সরকার চাষিদের ক্ষতিপূরণ দেবে? এখন আমার অম্ল বেড়েছে, সকালে খালি পেটে ওষুধ খাই। মায়ের পছন্দ করা সেই কালো মেয়েটার মুখ ছিল ভাটার মতো শান্ত, তবুও আমার কেমন যেন ভালো লাগলো না। ভালো লাগে না বুঝি কাউকে ভালোবাসলে। এক যুগ ধরে নিজের মধ্যে লুকিয়ে লুকিয়ে রাখছি সেসব, গরিব বাবা মায়ের চোখের জলের মতো আজ লাগছে, যার শুধু বয়ে চলা আছে অদূর ভবিষ্যৎ অবধি। স্বরচিত কবিতা ক্লান্ত। কোন মহাকালে হৃদয় রেখেছে সে, এক পাহাড় বিরোধিতার ওপারে দাঁড়িয়েও আমায় ভালোবাসে, যেন আদি অনন্ত ভালোবাসা আমার। আমার পাঠানো প্রতিটা ক্ষতেও তবু সে ভালোবাসে। না জানি সে কোন ঐশ্বরিক শক্তি, নক্ষত্র চন্দ্র সূর্যের আশীর্বাদ। মাথা নত আমার কপাল তার চরণ পুষ্পে। সে কোনো কোলাহল নয়, সে দেবী, মন খারাপে মায়ের মতন যত্ন। যে সনাতনী প্রেম রেখেছে আমার জন্য, তাতে আমার অন্তর নত জানে। তবুও যদি এই প্রেমের মৃত্যু এসে উপস্থিত হয়, আমি খুঁজবো তাকে প্রতিক্ষণ। আমার চোখে মুখে শরীরে শুধু তার ধ্যান, তাই এই তৃপ্তিতে ঢালছি ঘি। সে শুধুই আমার প্রেয়সী সহযোগে অভিভাবক হয়ে থাকে। স্বরচিত কবিতা সারস্বত। যদি ঘরে প্রেম আসে, তুমি কি বন্ধ রাখতে পারবে সদর দরজা? খিল এঁটে দিলেও জানালা তোমাকে ডাকবে বারবার। কাছে আসার জন্য যতগুলো সাদা ফুল দরকার, তা তোমার বাগানেই উন্মিলিত। জানি রোজ সংসারের নামটা পড়া অস্বাস্থ্যকর, তবুও যে সংসার দাম্ভিক, গন্ধহীন, বাকল ছাড়ানো ন্যাংটা, পদে পদে বস্তি জঙ্গলে তুমি অপমানিত, সে মানুষ তো নক্ষত্র খুঁজবে, গভীর অরণ্যের ঝড় দেখতে চাইবে, প্রেমিক ঠোঁটের অলসতাই মুছবে,
বৃষ্টিগন্ধ গায়ে নিয়ে কাঁদতে কাঁদতে যৌবনের তরল চন্দন শরীরে মেখে নিতে ভালোবাসো। বনদেবী হয়ে পুজো পেতে চাইবে কারোর হৃদয় দর্পণে। স্বরচিত কবিতা যদি ঘরে প্রেম আসে। প্রথম ভোর। ভোরে শুয়ে আছি তোমার গর্ভের উপর। নাভিমূল ছুঁয়ে হাজার হাজার দিন চলে যাওয়ার পর সমুদ্রের ঢেউদল বেঁধে ছুটে আসে আমাদের গায়ে। তারপর ঘাম চরণে চরণ, মুঠোয় অনর্মুঠো, ঠোঁটে ভেজা বর্ষাকাল। গত রাতের তেষ্টা মেটানোর পর নতুন করে বালুতট আবার তলিয়ে যেতে চাই। আমাকে জড়িয়ে ধরে তুমি বলো, আগুন যদি জ্বালো কলসি ভরে জল ঢালো। ভোরের প্রাতঃভ্রমণ চা বিস্কুট ফেলে সবার চোখ আড়ালে আমাদের পাহারা দিচ্ছে দরজার একখানি ছোট ছিটকানি। স্বরচিত কবিতা প্রথম ভোর। কোথায় আজ দিন কাটে সন্ধ্যায় চোখের জলে। বর্ষা জলের মাঠ, জমির আল, সেচের খাল, দল বেঁধে ইউক্যালিপটাস আর শ্যামসবুজ দীর্ঘশ্বাস। সে দূরে চলে যায় বড়ই সহজে। যে বুকে আমায় যত্নে পেতে নিয়েছে আজ হয়তো ছাই ওড়ানোর পালা। যে লাল দাগ ললাট ছুঁয়ে বরণ করে নিয়েছে রাধাকৃষ্ণ সবার চোখ আড়ালে, সে সংসারে তবে বিষ। রাত জাগায় হৃদয় সমর্পিত শরীর মাখামাখি। কপাল চুম্বন তা কি আজ মুখ দেখা দেখি বন্ধ? আরো কালো হয়ে আসে আধার, সম্পর্ক ডানা ঝাপটাই। সে আদি, সেই আমার অনন্ত। এই ঝাউপাতা জীবনের নীল সবুজ বসন্ত। স্বরচিত কবিতা সে আদি, সেই আমার। এই হেমন্ত ভোরের বাসস্ট্যান্ডগুলো মুখ ডোবানো স্নিগ্ধতা আর ভালোবাসায় মোড়া। তুমি গত রাতের ময়লা ধুয়ে সাবান মাখো অফিস যাবে বলে। আরো আটোসাটো করে বেঁধে নাও তোমার সোয়েটারের দড়িগুলো, নচেত ঠান্ডা লেগে ব্যথারা আসবে ছুতে রাতে। কষ্ট হবে তখন, একটু সযত্ন তাই করলাম। ধরোই না, আমি তো তাদের দলে, তোমার ভালো চাই যারা। কবিতা হেমন্তের ভোরগুলো, কাব্যগ্রন্থ সরস্বতী। লাঞ্চবেলায় রোদ ট্রামের জানালা থেকে পড়ছে তোমার মুখে। অফিস বসের ধাপ ধাপ সিঁড়ির মতন কাজ ফেলে অলিগলি ঘুরছি যেটা, সেখানেই তোমার উৎসব। ভেসে থাকা তোমার দুচোখ জুড়ে সন্ধ্যা নামে অগ্রহায়ণে আঁচলের মতো দুহাত পেতে দিয়েছে শহরের হিজড়া। 10 টাকা দিয়ে জুড়ে দিতে বলি তোমার নাম। আশীর্বাদ যদি করো আমাদের নামে, বুনে দাও অন্তত একটা সোয়েটার 2 কাঠি মিলিয়ে। কবিতা হিজড়ার আঁচলে। স্বরচিত। তোমাকে শান্ত করতে একটা কালো মেঘ দরকার, যে বৃষ্টিতে তোমার যন্ত্রণা ধুয়ে যাবে। জানি এত সহজ নয় ভুলে যাওয়া,
আসলে ছেড়ে যাওয়া কি মুখের কথা? আঘাত আসবে যাবে তোমার জীবনে, সালোয়ার উঁচু করে তবু রাস্তা পেরোতে হবে বিসর্জনের জলে। কখনো ভেবে দেখো, আমি শুধু তোমার যত্ন হতে চেয়েছি। স্বরচিত কবিতা, আশা। বিজয়ের রাত। ওইভাবে তাকিয়ে তুমি এসো আবার, এসো ছাতিম, এসো শিউলি বারবার, অমন সাদাটে হেসে এসো পাগল হওয়ার দেশে, নরম প্রেমের যত্নে মাখা নরম নিঃশ্বাসে। জলে ভেসে যায় প্রতিমা, ভাসে চাঁদমালা, চোখ ঘোরালেই দুমুঠো রঙের মেলা। থেমেছে ঢাক, এবার তোমাকে নিয়ে ফেরার পথে বাড়ছে অস্থিরতা, হাতখানি ছাড়ার সাথে। এই বিজয়ের রাতে ঝলমলিয়ে জলে একলা প্রদীপ আমার একলা ঘরে, তোমার লাল মাখা মুখের জন্য বড্ড উদগ্রীব। ফিরে এসো জন্মান্তর হয়ে। স্বরচিত। নদী কার? এই প্রতিবেশী কার? শহরের হলুদ আলোরা কার? কে যে আসলে কার? উত্তর খুঁজি কুয়াশার এই মাঝরাতে। তোমার হাত ধরে বসেছিলুম যে ভূত চতুর্দশীতে, মনে হয়েছে এ পৃথিবী বড় ভালো আছে। জোয়ার ভাটাকে সাক্ষী করে কপাল ভিজিয়ে যেটুকু ভালোবাসার স্পর্শ দিয়েছিলে, আমার ক্ষতবিক্ষত জীবন যেন জোনাকির মতন। দিন রাত মৃত্যু চলে যায়, সম্পর্কের ভস্য হৃদয়ে বয়ে বেড়ায়। কে আমি কোথায়, তুমি কোথায়? ভাসানের পরে চেয়ে দেখো মহাকাশ, আলো তার পথ বদলায়। আমরা কোথায়? এসো আবার পুনর্জন্ম হয়ে তুমি, উপনিষদ ঘেঁটে জন্মান্তর। ছেড়ে যাওয়া পথেই ভালোবাসতে চাই, তোমায় গায়ে মেখে দেউলিয়া হতে বারবার। তার সাথে আলাপ বেশ কয়েকটা বছরের। একার সংসার, স্বামী অফিসের লিফটম্যান। দৈনিক অফিস চলে যাওয়ার পর সে ফোন করত, আমি খুব একটা ধরতাম না, পরে দু একটা মেসেজ করে এড়িয়ে যেতাম। একদিন বিকেলে ঘন্টাখানেক কথা হয়েছিল। সে ফোনে উত্তর দিয়েছিল, এতদিন শুকনো কাঠ হয়ে থেকেছিলাম, আজ মনে হয় লাল শিমুল ফুটলো গাছে। জিজ্ঞেস করলাম, কোত্থেকে এত সাহিত্য শিখলে? বুঝলাম বাংলায় মাস্টার্স। নুনান্তে পান্তা ফুরানো ফ্যামিলি, পড়াশোনা তাই আর করতে পারেনি। সরকারি কাকুর কাছে মন শরীর সব কিছু বিসর্জন দিয়েছে। একদিন বাজারে দেখা হয়ে গিয়েছিল, তার ঘাম মাখা মুখ, বাজারের চাপে হোক বা দেখা হয়ে যাওয়ার টেনশানে। তবে সে মুখে হাসি ছিল, অনেক আনন্দ ছিল। ধারে একবার 1,000-2 টাকাও দিয়েছিল, ফেরত দিতে চেয়েছি বহুবার, সে নেয়নি। সে টাকা বই ছাপানোর কাজে লাগিয়ে দিয়েছিলাম। কাছে আসতে চেয়েও ধীরে ধীরে দূরে চলে গেল। আমায় ধরে থাকতে সে চেয়েছিল, আমার সাহস হয়নি। এক থালা চাঁদ আজ আকাশ জুড়ে, অন্ধকার বনের পথ, জমির আল, পানা পুকুর, তবুও দল বেঁধে সব ঘুমায়। আমরা শুধু জেগে বাস্ত ঘুঘুর মতন। তুমি জানো আমি আসবো, ভালোবাসবো লুকিয়ে লুকিয়ে, শিশিরের চাদরে হাঁটতে হাঁটতে তোমার বাড়ির দিকে, বাঁশবাগানের সীমানা টপকে তোমার জানালায়, তোমার মাথার বিনুনি ধরে আলতো টান লাগাই। উঠে এসে বসলো সরস্বতী আমার মুখে ধীর স্থির তাকিয়ে। জ্যোৎস্নার মেলা বসেছে আজ তোমার মুখে, চোখ দুখানি যেন
বৈশাখের সন্ধ্যা প্রদীপের মতন উজ্জ্বল। ঠোঁটে ঠোঁট মাখিয়ে দিলাম এমন ভরা মৌসুমে। তোমার সে নম্র ঠোঁট আমার দাঁড় লুটে খেল। তারপর দ্রুত নিঃশ্বাসের ফাঁকে চাপা চাপা স্বরে তোমার কথায় এই নিয়ে দুবার উল্কা ভেতরে চলে গেল। যদি মিশে যায়, বিক্রিয়া করে, তখন মন খারাপ করিস নি বউ, এ তো আমাদেরই সংসার। যদি মনে হয় বীজ জলে ধুবি, ধুস। আর যদি কেউ জন্মায়, তাকে বুদ্ধের মতো গড়ে দিস। স্বরচিত কবিতা, বুদ্ধ পূর্ণিমা ও তুমি। তুলিকা। স্বরচিত। তুমি ঋণ শোধ করে বাড়ি ছেড়ে যাওয়ার পর রাত্রির আঁধার কেটে কৃষ্ণচূড়া গাছের ওপর একটা ডগবগে চাঁদ উঠেছে। কিন্তু আমার হৃদয় ক্রমশ গাঢ় অন্ধকারে নিমজ্জিত। কয়েকটা উদাস রং হাহাকার করছে। যে গোত্রে তোমায় রক্তচন্দন পুষ্প বেল পাতায় বরণ করার কথা ছিল, তা যেন লালগড়ের জঙ্গলে কোনো মাওবাদীর হাতে সংরক্ষিত হয়েছে। আজ রাত্রে বোতাম খুলে বুক বেরিয়ে আসবে, আর শুভ যৌবন রঘু ডাকাত নষ্ট করে দেবে তোমার রাধিকা সতীত্ব। আমি পাষাণ হলেও উদয় দিগন্তে শঙ্খ বাজাবো। আজ ধন্য হোক তোমার অর্জন, ধন্য হোক তোমার কাপুরুষীয় গাথা কাহিনী। লাঞ্চবেলায় রোদ ট্রামের জানালা থেকে পড়ছে তোমার মুখে। অফিস বসের ধাপ ধাপ সিঁড়ির মতন কাজ ফেলে অলিগলি ঘুরছি যেটা, সেখানেই তোমার উৎসব। ভেসে থাকা তোমার দুচোখ জুড়ে সন্ধ্যা নামে অগ্রহায়ণে আঁচলের মতো দুহাত পেতে দিয়েছে শহরের হিজড়া। 10 টাকা দিয়ে জুড়ে দিতে বলি তোমার নাম। আশীর্বাদ যদি করো আমাদের নামে, বুনে দাও অন্তত একটা সোয়েটার 2 কাঠি মিলিয়ে। কবিতা হিজড়ার আঁচলে। স্বরচিত। তোমাকে শান্ত করতে একটা কালো মেঘ দরকার, যে বৃষ্টিতে তোমার যন্ত্রণা ধুয়ে যাবে। জানি এত সহজ নয় ভুলে যাওয়া। আসলে ছেড়ে যাওয়া কি মুখের কথা? আঘাত আসবে যাবে তোমার জীবনে। সালোয়ার উঁচু করে তবু রাস্তা পেরোতে হবে বিসর্জনের জলে। কখনো ভেবে দেখো, আমি শুধু তোমার যত্ন হতে চেয়েছি। স্বরচিত কবিতা, আশা। তোমায় দেখতে আসা হাওয়ায় রাধা চূড়া ঝরে পড়ে। রাত জাগা শেষ করে গ্রীষ্ম আমায় বনমালীর মুকুট পরিয়ে ঘর থেকে বাহিরে আনে। রাস্তায় ধানের বোঝাই নামিয়ে বুড়ো দাদু কলের জলে এমনভাবে মুগ্ধ হই, দুঃখগুলো যেন নিমেষেই ঝরে পড়ে। তুমি রবিবারের অগোছালো পোশাক পরে ডিটারজেন্ট ফেনাগুলে যা কিছু অচ্ছুত নোংরা সব ভিজিয়ে দাও। মৃত্যুর আগের দিন তোমার ওই দুহাত ধরে মামাবাড়ির ঠাকুমা চুমু দিয়ে লক্ষ্মী বলেছিল। এবেলার জীবন ফেলে ওবেলাতে গিয়ে শিব দুর্গার গাজন গাইতে বললে তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল, সেটার অগ্নিপরীক্ষা কাকে বলে। গেলে জয়ঢাক বাজাবে অযোধ্যাবাসী। তোমাকে নিয়ে তখন নির্জন স্রোতের বিপরীতে মুখোমুখি বসব, অবরোধের প্রত্যাশা করব না। স্বরচিত কবিতা, এবেলা থেকে ওবেলা। ভেসে যাচ্ছে খড়কুটো থেকে গাছের ডাল, সব ভেসে যাচ্ছে। ছোট একটা টিলার ওপরে বসে দেখছি
আমি আর আমার মহালয়া। দূরে দাঁড়িয়ে এক আকাশ রোদ্দুর, তার কাঁধে মাথা রেখেছে পাড়াপার। বেহুশ স্রোতে দুপুরে চান সেরে নিচ্ছে জেলে পাড়ার 3টে কোমর। আজ সোমবার, মহাদেবের ব্রত। ঘাটের জল নিয়ে মন্দির ধুয়ে দেয় অনেকগুলো অন্তর। আমার কবিতা হাত ঠিকমতো জুতো বাঁধতে পারে না। তুমি ভক্তি দিয়ে বাঁধলে আবার 2 পা। আমি বলি, পারলে হৃদয় দিয়ে বেঁধো। আমরা মুখোমুখি, আমাদের হৃদয় ভেসে যাচ্ছে চিংড়িখালির জলে। স্বরচিত কবিতা ভেসে যাচ্ছে। তোমাকে দেখতে দেখতে বয়স বেড়ে গেল, তবু কখনো মনে হচ্ছে না প্রবীণতা তোমাকে ছুঁয়েছে। এ ঘর তখন অনেক ছোট, আমাদের আলাপের সময়। তারপর দোকান ঘর হলো, চায়ের আড্ডা বসলো, সিগারেটের পর সিগারেট ফুরলো। দোকান এখন অনেক বড় হয়েছে, অনেকটা ঠিক তোমার মতন। তবে আজও চোখে চোখ মিলে গেলে হাসো, দাম দেওয়ার সময় হাতে হাত ঠেকাও। কেমন আছি জিজ্ঞেস করো। এই তো সেদিন রবিবার, আমার বাড়ির কাগজ ফুল গাছের খোঁজ নিলে। আমাদের মাঝে মধ্যে সময় পেলে আলোচনা হয়ে যায়, ভোটটা এবার কাকে দেব থেকে কাকে দেওয়া উচিত বলো তো। এভাবেই ষড়ঋতু আসে আর যায়, রাত জাগা শরীর নিয়ে ক্লান্ত হয়ে প্রায় আসি বসি। ইচ্ছে হলে তোমায় ভালো করে দেখি, তবু তোমাকে দেখতে দেখতে 10টা বছর পেরিয়ে গেল। তোমার বয়স বাড়ল কি বুঝি না। স্বরচিত কবিতা তোমাকে দেখতে দেখতে। বসন্তের কলকা বৃষ্টি দীর্ঘ অপেক্ষার পর আমায় ছুঁল। তোমার শব্দশিল্পী প্রথম আমার কান থেকে। ছাদের গাছ, ট্রেন লাইনের আওয়াজ, লোকসভা নির্বাচনের মনোনয়নপত্রও শুনছে অদ্ভুত মুগ্ধ। আমি মুক্তি কিনতে চেয়ে তোমার দিকে হাত দুটো বাড়িয়েছি, কিন্তু তুমি দুটো হাত বেঁধে দাও। দিন রাত মিলেমিশে বছরের পর বছর ধরে অপেক্ষা করে বসে আছি, চালা ঘর বানিয়ে একটা মন্দির প্রতিষ্ঠা করব। তোমার রাঙা দুপা রাখার সাথে সাথেই শাঁখ বাজবে, উলুধ্বনি হবে, মন্ত্র উচ্চারিত হবে, তর্পণে হৃদয় ভেসে যাবে। স্বরচিত কবিতা ইন্দু, দুটো হাত বেঁধে দাও। তোমাকে দেখতে দেখতে বয়স বেড়ে গেল, তবু কখনো মনে হচ্ছে না প্রবীণতা তোমাকে ছুঁয়েছে। এ ঘর তখন অনেক ছোট, আমাদের আলাপের সময়। তারপর দোকান ঘর হলো, চায়ের আড্ডা বসলো, সিগারেটের পর সিগারেট ফুরলো। দোকান এখন অনেক বড় হয়েছে, অনেকটা ঠিক তোমার মতন। তবে আজও চোখে চোখ মিলে গেলে হাসো, দাম দেওয়ার সময় হাতে হাত ঠেকাও। কেমন আছি জিজ্ঞেস করো। এই তো সেদিন রবিবার, আমার বাড়ির কাগজ ফুল গাছের খোঁজ নিলে। আমাদের মাঝে মধ্যে সময় পেলে আলোচনা হয়ে যায়, ভোটটা এবার কাকে দেব থেকে কাকে দেওয়া উচিত বলো তো। এভাবেই ষড়ঋতু আসে আর যায়, রাত জাগা শরীর নিয়ে ক্লান্ত হয়ে প্রায় আসি বসি। ইচ্ছে হলে তোমায় ভালো করে দেখি, তবু তোমাকে দেখতে দেখতে 10টা বছর পেরিয়ে গেল। তোমার বয়স বাড়ল কি বুঝি না। স্বরচিত কবিতা তোমাকে দেখতে দেখতে। উপকথা। এক আকাশ জ্যোৎস্না নিয়ে তোমাকে দেখি, যুক্তি ফুলের গন্ধে চারিদিক উত্তাল। তোমার হাতের ওই ঝুনঝুনি চুড়ির শব্দ মিশে গিয়েছে বৈষ্ণব পদাবলীর রাধাকৃষ্ণ দোলে।
স্বস্তিক লাল শাড়ি জুড়ে হৃদয় পলাশ। তোমার মুখ মাখানো আমায় বারবার সময় বেঁধে দেয়। যেদিন ঠোঁট জুড়ে লিপস্টিক দাও, সেদিন চড়া রোদ্দুরেও আমার গা জ্বালা করে না। আমার ধ্যান জ্ঞান বেদনা জুড়ে শুধুই তুমি ইন্দ্রাণী। প্রতিমার মতো মুখখানিতে যখন কালো ঝড় ওঠে, রাতের বৃষ্টি এসে বালিশ ভিজিয়ে দেয়, আমি সইতে পারি না। মনে হয় এসব তাড়িয়ে সারাদিন তোমায় নিজের কাছে রাখি। তোমাকে সারা জীবন বাঁধার কি কোনো উপায় আছে? ভাগাভাগি করে নেওয়া হাতের কাজ, ধুয়ে মুছে নেওয়া যাবজ্জীবন সংসার। গণনাথ মহাশ্বেতা হয়ে নুন দিয়ে পান্তা মেখে খেয়েও দিব্যি সুখী জীবন কাটাবো। ফুল গাছে জল দিয়ে তাতে সদ্য ফল জন্মাবে নব দাম্পত্যে জাপটে ধরে। স্বরচিত কবিতা, উপকথা। যাচ্ছে খড়কুটো থেকে গাছের ডাল সব ভেসে যাচ্ছে। ছোট একটা টিলার উপরে বসে দেখছি আমি আর আমার মহালয়া। দূরে দাঁড়িয়ে এক আকাশ রোদ্দুর, তার কাঁধে মাথা রেখেছে পাড়াপাড়। বেহুশ স্রোতে দুপুরে চান সেরে নিচ্ছে জেলে পাড়ার 3টে কোমর। আজ সোমবার, মহাদেবের ব্রত। ঘাটের জল নিয়ে মন্দির ধুয়ে দেয় অনেকগুলো অন্তর। আমার কবিতা হাত ঠিকমতো জুতো বাঁধতে পারে না। তুমি ভক্তি দিয়ে বাঁধলে, আবার 2 পা। আমি বলি, পারলে হৃদয় দিয়ে বেঁধো। আমরা মুখোমুখি, আমাদের হৃদয় ভেসে যাচ্ছে চিংড়ি খালির জলে। বাকরুদ্ধ চুমু তোমার গলায় বুকে, এ দাগ মুছবে কে? রোজ তুমি স্নানঘরে গিয়ে সাবানের ফেনা জড়িয়েও ঠোঁটের পৈশাচিক আদর মোছা গেল না। আমি হয়তো ঢুকে গেছি তোমার ভেতরে, আমার কাব্য কাম ইচ্ছে সব মিশে গিয়েছে লক্ষ্মী নারায়ণের সিন্নি বাটির মতোই। আচ্ছা, দাগ কি লেগেছে তোমার একার? হৃদয়ে যে দাগ রেখে দিয়ে গেলে তার বেলা যে। স্বরচিত কবিতা, দাগ। বেঁচে থাকা যায়। আজ ভোরের স্বপ্ন তোমাকে সমর্পণ করেছি ঈশ্বরত্ববাদের হাত ধরে। আসলে ভালোবাসা তো ঈশ্বর শিখিয়েছে। যে পৃথিবীতে লোভ দুর্নীতি পাপ বাসা বেঁধে আছে, সেখানে আছে তোমার ঠোঁটে চুমু খেয়ে বেঁচে থাকার উৎকর্ষতা। হারমোনিয়ামের একটা রাগের ছত্র ছাওয়ায় তোমার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে গলা মিলিয়ে আমি তুমি অনুরূপ ধর্মী হয়ে যাই। হয়তো রাজেশ্বরী ভাবে নিতে পারে। তোমাকে করা পুজোর লাল ফুলে এমন পবিত্রতার ছাপ থেকে যায়, ঢেকে দিতে পারি আমাদের প্রতিবন্ধকতা দগ্ধ বুকের ভেতর বালিয়াড়ি যোচনায়। আচ্ছা, তোমাকে সভ্যতার আড়ালে রেখে কি বেঁচে থাকা যায়? কবিতা, স্বরচিত কবিতা, বেঁচে থাকা যায়। সে এসেছে যেমন করে প্রথম যৌবন আসা সর্বনাশায়। 7 জন্ম বসুন্ধরাকে নীল হলুদ মাখিয়ে বাসন্তী বন্দনায়। আজ আলোর ঘুম ভাঙতে তোমাকে সংবাদপত্রের মতো পুরোটা পড়তে চেয়েছি। ভালো মন্দ না ভেবে আজ তাকিয়ে থাকবো তোমার চোখে ধুলা ভরা ওই ফুটবল মাঠে। বাগদেবী পিছনের পুকুরে পা ধুইয়ে কলেজের ঘরে এসেছে। ধুনো চন্দনের গন্ধে মহাপ্লাবন। গাঁদা দূর্বা বেলপাতা হাতে নিয়ে অঞ্জলির মন্ত্র ছুঁড়ে দিয়েছি মা সরস্বতীর চরণে। গাঢ় হলুদ রঙের খিচুড়ি পাতে পড়ার সাথে সাথে পাঞ্জাবির হাতাখানি এমনভাবে গুটিয়ে দিলে কৃষ্ণপক্ষ যেভাবে চাঁদকে আগলে রাখে। আচ্ছা, তুমি কি সত্যি রাজেন্দ্রাণী? পশ্চিমের বাড়ি ফেরার রোদ তির্যক হয়ে আমাদের গলায় বুকে চিবুকে। তোমার চলে যাওয়া আমাকে অভিমানী করে, শুনশান করে দেয়
সইতে পারি না। অন্য লোকে কিভাবে তা সয় জানিও না। হয়তো তারা হিরোশিমা নাগাসাকি বুকে রেখে মিথ্যে হাসি দিয়ে দিন কাটায়। স্বরচিত কবিতা বাসন্তী বন্দনা। সেতু পার হব, কবি রফিকুল ইসলাম। নরম ঘাসের মতো বিহল্লতা দু বাহু ছড়ালো, ওই বাহু ধরে সেতু পার হব। অচেনা পাখির শিসের ভেতর ডুবেছিলুম, আকাশময় ছড়িয়ে থাকতো তার মর্মর প্রতিলিপি। আজ মেঘ পাগল তাড়িয়ে এনেছে এখানে। ঝর্ণার জলে ডুবে উঠতেই তোমার লতাগুল্ম ভেসে গেল সমুদ্রের দিকে। ঝর্ণা জল আমার পারুল বোন, তার নির্ভার কুসুম তোমাকে শিল্পময় করেছে। তুমি একবার ডানার ভেতরে, একবার স্মলিত নক্ষত্রের ভেতর আড়াল খুঁজতে চেয়ে বিহল্লতার সামনে এসে দাঁড়িয়েছ। আজ মেঘ পাগল আমার রাখাল, ব্যাধের মতন বনের পথকে শশাবো। অচেনা পাখির শীষ থেকে জেগে নরম ঘাস ছুঁয়ে সেতু পার হব। দাহ। আমার ইচ্ছে একলা ঘরে, বড্ড একলা। টেবিলের পেন প্রশ্ন করছে তাকে কোনটা আসল সত্তা, ত্যাগ নাকি সবকিছু ছাপিয়ে তোমার হাত ধরা, অটল থাকা বটগাছটির মতন। ধর্মন্ধতা গিলছে শোক, নিঃস্ব আমি, নিঃস্ব পৃথিবী হোক, তবু বেঁচে যাবে এই যন্ত্রণা। অরণ্যে যেমন প্রথম অগ্নি হাসে, তুমি এইছ। গর্ভধারিণী মা বরণডালা ছুঁড়ে ফেলে দিয়ে ডোমের হাসি হাসছে। সে হাসিতে লুকিয়ে তার পূর্ব আকুতি মিনতি। এবার তবে কি উপায়? আমায় দাহ করে দাও তোমার বানানো যতুগৃহে, যেখানে স্মৃতিটুকু বেঁচে থাকাই সান্ত্বনা। স্বরচিত কবিতা দাহ। বসন্ত কুয়াশার মাঝরাত, শ্বেতচন্দন জ্যোৎস্না, শিব পার্বতী কলেজ পার্ক তোমাকে খুব টানে। মনে হয় ধূসর ঘাসের ওপর শুয়ে আদরের বর্ণমালা পড়ি। এটো দুধবাটির মতো হবার চেষ্টা করি, কিন্তু তুমি একা আছো দরজায় খিল এঁটে। আমাকে আমন্ত্রণ করলে কোনো বিজ্ঞাপন না দিয়ে তোমার বাড়ি যাবার সাহস আসে না, বুক ঢিপ ঢিপ করে। তবু বাহাদুরপুর শিব মন্দির অবধি দাঁড়াই। আমি যেন চির কাঙাল, তৃষ্ণার্থ, ক্ষুধার্থ। তুমি বারণ করলে এভাবে এসো না, অযথা কথা রটে যাবে আমাদের। খেতে যদি হয় পুরোটাই খেও, শুধু বাসন এঁটো করে চলে যেও না। স্বরচিত কবিতা বসন্ত কুয়াশার মাঝরাত। সেই দুটি হাত, যে হাত দুটো কেক বানায়, কুচো কাচাদের গাল টিপে আদর করে দেয়। তার হাতখানি কোনো রাজনীতি জানে না, ধর্ম মানে না, সূর্যোদয়ের মতো আমাকে প্রতিদিন ছোঁয়। সেই হাত দুটি গানের খাতায় পাতা উল্টায়, কবিতা লেখে, চেনা রাস্তায় হাত ধরে এক পা দুপা হাঁটে। তার দুটি হাতের ছোঁয়ায় কুকুর বেড়ালের শাবকও অন্য মাকে খুঁজে পায়। শীতের ফুলের গন্ধ আসে, নদী খেলা করে জোয়ার ভাটায়। সে দুটি হাত ঈশ্বরের কাছে প্রার্থনা করে কপালে ঠেকায়, জমে থাকা খুচরোগুলো ভিখারির দিকে বাড়িয়ে দেয়। তার দুখানি হাত নুয়ে প্রেমিকের জুতো বেঁধে দেয়, গলা জড়িয়ে শরীরে শরীর মারিয়ে দিতে জানে। সেই হাতগুলো স্বপ্ন দেখে সংসার প্রসবের,
বৃষ্টি আসার আগে জানালা বন্ধ করবার, স্বামীর বাড়া ভাতের পাশে বসে একবেলা চেয়ে থাকবার। তার দুটি হাতও চাই চালের কাঁকড় বাছতে, ছোট্ট বাসুদেবকে আঁচলে বেঁধে চোখে চোখে রাখতে। সেই দুটি হাত জিওল গাছের আঠার মতো লেগে থাকতে জানে, চন্দন বাটতে জানে, আলতা পড়তেও পারে, মানুষ হতে জানে ধর্মের উঠোনে। কবিতা সেই দুটি হাত, স্বরচিত। ঝরে গেলে তুমি এলে জ্যৈষ্ঠের আনারস ফুল হয়ে। ভাবলাম সোনার হাসি ভাসিয়ে দেব নিপীড়িত নগরে। ঘরের মাঝে গড়ব আর এক ঘর, প্রদীপের দপদপে আলোয় যৌনতা বিভোর। আমাদের সন্ধ্যা নামবে কলেজ স্ট্রিট পাড়ার মতন। জয় গোস্বামী তর্পণ করে দেব তোমায় তাকিয়ে। চারিদিকে হৃদয় প্রসবের আনন্দ আর এঁটো সিগারেটের পুড়ে যাওয়া অ্যাস্ট্রের ছাই। কিন্তু থাকলে কই, ঝরে গেলে শেষ বৃষ্টির কদম ফুলের বিছানো রাস্তায় আমি নয়ন লাগিয়ে হাউতাস করে থাকি। শুধু মনে পড়ে তোমায়, স্বপ্ন ভাঙা এই বেলায়। কবিতা ঝরে গেলে, স্বরচিত। ভেসে যাচ্ছে খড়কুটো থেকে গাছের ডাল, সব ভেসে যাচ্ছে। ছোট একটা টিলার ওপরে বসে দেখছি আমি আর আমার মহালয়া। দূরে দাঁড়িয়ে এক আকাশ রোদ্দুর, তার কাঁধে মাথা রেখেছে পাড়াপাড়। বেহুশ স্রোতে দুপুরে চান সেরে নিচ্ছে জেলে পাড়ার 3টে কোমর। আজ সোমবার, মহাদেবের ব্রত। ঘাটের জল নিয়ে মন্দির ধুয়ে দেয় অনেকগুলো অন্তর। আমার কবিতা হাত ঠিকমতো জুতো বাঁধতে পারে না। তুমি ভক্তি দিয়ে বাঁধলে আবার 2 পা। আমি বলি, পারলে হৃদয় দিয়ে বেঁধো। আমরা মুখোমুখি, আমাদের হৃদয় ভেসে যাচ্ছে চিংড়িখালির জলে। স্বরচিত কবিতা ভেসে যাচ্ছে। কবিতা প্রেম ব্রহ্ম। অনেকটা রাতে নদীর ছোট পাড়ে এসে বসি, সঙ্গে তুমি। তোমাকে পৌষ লক্ষ্মী বললে শান্তি পাও। মাঘের হাড় কাঁপানো শীতে আমরা যেন কমলা আগুন। প্রেম কখন জন্মায়, কখন যে ঘুমায়, আমাদের ব্রহ্ম দেবতা ছাড়া কেউ বোঝেনি। কুমারী মেয়েকে মা বললে যেমন মাতৃত্ব বোধ উগড়ে দেয়, আমরা একে অপরের ছাওয়ায় মাখামাখি। নদীটা আজ খুব শান্ত, কোনো ঈর্ষা নেই, নিরিবিলি পথ, কোনো লোকজন নেই। কুকুর বেড়ালো আর ঘুরে তাকাচ্ছে না। দুহাত প্রসারিত করে আমরা বালু তটে এসে জড়ালাম। ব্রহ্ম ঠাকুর একটা শাঁখো তৈরি করে দিল। ভদকায় ডোবানো 4টে ঠোঁট কামড়ে খাই। চারিদিকে লম্বা লম্বা গাছ, বন্ধ দোকান, ভাঙা রিক্সা, যেন বলছে একে অপরকে মাটিতে শুইয়ে সব অশান্তি ধুইয়ে নাও। গোটা মালঞ্চ জুড়ে আমার ঠোঁট প্রদক্ষিণ করে এসে থামলো তোমার নোনা গাঙে। বাড়ি ফিরতে হবে, আজ এইটুকু থাক, বাকিটা আবার অন্য কোনো দিনে। তুমি বুকের ওপর এসে বললে আমার 2টো চাঁদ, একটা ওপরে আর একটা এইখানে। স্বরচিত কবিতা প্রেম ব্রহ্ম।
অনেকটা রাতে নদীর ছোট পাড়ে এসে বসি, সঙ্গে তুমি। তোমাকে পৌষ লক্ষ্মী বললে শান্তি পাও। মাঘের হাড় কাঁপানো শীতে আমরা যেন কমলা আগুন। প্রেম কখন জন্মায় আর কখন যে ঘুমায় আমাদের ব্রহ্মদেবতা ছাড়া কেউ বোঝেনি। কুমারী মেয়েকে মা বললে যেমন মাতৃত্ব বোধ উগড়ে দেয়, তেমনি আমরা একে অপরের ছাওয়ায় মাখামাখি। নদীটা আজ খুব শান্ত, কোনো ঈর্ষা নেই, নিরিবিলি পথ, কোনো লোকজন নেই। কুকুর বেড়ালো আর ঘুরে তাকাচ্ছে না। দুহাত প্রসারিত করে আমরা বালুতটে জড়ালাম। ব্রহ্ম ঠাকুর একটা সাঁকো তৈরি করে দিল। ভদকায় ডোবানো 4টে ঠোঁট কামড়ে খাই। চারিদিকে লম্বা লম্বা গাছ, বন্ধ দোকান, ভাঙা রিক্সা, যেন বলছে একে অপরকে মাটিতে শুইয়ে সব অশান্তি ধুইয়ে নাও। গোটা মালঞ্চ জুড়ে আমার ঠোঁট প্রদক্ষিণ করে এসে থামলো তোমার নোনা গাঙে। বাড়ি ফিরতে হবে, আজ এইটুকু থাক, বাকিটা আবার কোনো দিনে। তুমি বুকের ওপর এসে বললে আমার দুটো চাঁদ, একটা ওপরে আর একটা এইখানে। স্বরচিত কবিতা প্রেম ব্রহ্ম। দাগ। বাকরুদ্ধ চুমু তোমার গলায় বুকে, এ দাগ মুছবে কে? রোজ তুমি স্নান ঘরে গিয়ে সাবানের ফেনা জড়িয়েও ঠোঁটের পৈশাচিক আদর মোছা গেল না। আমি হয়তো ঢুকে গেছি তোমার ভেতরে। আমার কাব্য, কাম, ইচ্ছে সব মিশে গিয়েছে লক্ষ্মীনারায়ণের সিন্নিবাটির মতোই। আচ্ছা, দাগ কি লেগেছে তোমার একার? হৃদয়ে যে দাগ রেখে দিয়ে গেলে তার বেলা যে। আমার স্বরচিত কবিতা দাগ। পুনরাবৃত্তি। যেটুকু সন্ধে ফেলে এলাম, সেখানে অনেক তোমাকে জড়িয়ে থাকা জোয়ারের ঘ্রাণ। কতদিন পর আমাদের ইন্দ্রিয়গুলো মিশে গেল, অতীতের সবটুকু সিলেবাস পরিক্রমার মতোই। ঠোঁটে ঠোঁট মিলে তৈরি যে ভালোবাসার ঝুলন পূর্ণিমা, তার আলোয় ঘরে ঘরে শাঁখ ঘণ্টায় প্রার্থনা হয়েছিল। এক অদ্ভুত মুগ্ধতায় বিদ্ধ হই সর্বনেশে, তাই বাউলের মতোই মিথ্যে না ভেবে স্পর্শ করি। আচ্ছা, এত সুন্দর কেন তুমি? কপালের কালো টিপের মতন। মে দিবসের কিছু আগে তুমি নতুন করে আলো জ্বেলে দিয়ে গেলে, তৃষ্ণার আলপনা দিয়ে গেলে, যার বজ্রঝড় আছড়ে পড়বে শীঘ্রই, ভীষণ শীঘ্রই। কবিতা পুনরাবৃত্তি, স্বরচিত। পৌষ লক্ষ্মী। দগদগিয়ে শীত পড়েছে। চালগুঁড়ি আর বিউলির ডাল মায়ের হাতে চুমু খেতে খেতে পিঠে খুলিতে শরীর এলিয়ে দিচ্ছে। খেজুর গুড়ের গন্ধে ইঁদুরের ঘুম উড়েছে। ঠিক যেমন তোমার পার্বণ মাখা গালে আমার আদর সাধু সন্ততিতে পটচিত্র এঁকেছে গঙ্গাসাগর। নতুন ধানের গন্ধ আর মকর চালের ডাকে পৌষ লক্ষ্মী এসেছে উঠোনে। মূলো ফুল, সর্ষে ফুল ঘরের বিনুনি ভাত হাঁড়ির গলায়। ও আউনি বাউনি কোথাও না যেও, 3 দিন ঘরে বসে পিঠে ভাত খেও।